আক্ষেপ করে কি হবে? যদি ভাগ্যের কাছে হেরে যাই, আসলে ভাগ্যের সাথে তো আর লড়াই করা যায় না। আমি বড্ড নিরুপায়। কষ্ট দিয়া নষ্ট করলা, দুঃখ দিলা দিলে, চাইলে তো খুনও করতে পারতা, মারলা তিলে তিলে। স্বপ্ন ভরা জীবনে দুঃখ যখন আসে, সবাই তখন পর হয়ে যায়, কেউ থাকে না পাশে। কষ্ট যখন মনের মাঝে দিয়ে যায় ব্যথা, সবাই তখন ভুলে যায় সম্পর্কের কথা। মানুষ নাকি চোখ দেখে মনের কথা বুঝে, আর আমি কপাল পোড়া, তার চোখের সামনে কান্না করে সবকিছু বলার পরেও তাকে কিছুই বুঝাইতে পারিনি। শেষবারের মতো আমি নীরবতার মায়ায় পড়ে গেলাম। সব অভিমান অভিযোগ ভুলে নিজেকে নিয়ে বাঁচতে চাইলাম। আজকাল আর কারোর কথা তেমন গায়ে মাখা হয় না, কেউ বকলেও কিছু বলতে ইচ্ছে হয় না। বেঁচে থাকতে হয় তাই বেঁচে আছি, হাসতে হয় তাই হাসি, চুপ থাকতে হয় বলে চুপচাপ থাকি। খুব বেশি কষ্ট হলে একা কাঁদি, তবু অন্য কাউকে সুযোগ দিই না। আমি কান্না লুকিয়ে বাঁচতে শিখে গেছি সেদিন। কিছু মানুষ কান্নাকে অস্ত্র বানিয়ে আঘাত করেছিল যেদিন। বুকের ব্যথা বুকেই থাক, শুধু দোয়া করি এমন ব্যথা আর কেউ না পাক। তোমরা কি জানো আমি এত স্যাড পোস্ট কেন করি? তাহলে শুনো, আমার অতীত যতটা না ভয়ঙ্কর ছিল, তার থেকেও বেশি ভয়ঙ্কর আমার বর্তমান। আর কিছু বলার নেই। যারা একটু ভালোবাসা পেলে খুশি, আসলে তাদের কপালে দুঃখ লেখা থাকে বেশি। যেমন এক হতভাগাটা আমি। বয়স আমার অল্প, মানুষ চিনেছি বেশ, শত কষ্টের মাঝেও হাসিটা আমার পুরনো অভ্যেস। আমি কারো অবহেলা সহ্য করতে পারি না। যদি আমাকে আপনার কাছে বিরক্ত লাগে, তাহলে বলে দিন, আমি চুপচাপ আপনার জীবন থেকে দূরে সরে যাব। বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়ে সে নিজেকেই অপরাধী মনে করে। ভালো তাকেই বাসো যার মনে তোমার জন্য সব সময় জায়গা থাকে। আমি তো আর বলতে চাই না ভাই, সারাটা জীবন মনে রাখতেছি। কষ্টগুলো ভিতরে থাকুক, কষ্টগুলো জমাইতে একদিন মইরা যাবো, বুঝছো না?